হ্যালো ফ্রেন্ডস, টিউলাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের ভাপা করে দেখাবো। ইলিশ মাছের ভাপা করার জন্য আমি প্রথমে ইলিশ মাছটাকে একটু সামান্য ভেজে নিয়েছি, মানে একটু তেলে দিয়ে তুলে নেওয়া এইরকম আর কি, ওরকম ভেজেছি। এবার কড়াই একটু তেল ছিল, আর একটু তেল দেবো এতে। তেলটা গরম হতে দেবো। এদিকে আমি সর্ষে আর 5-6টা মতো কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে নিয়েছি, যাতে তিতো না লাগে। তেলটা গরম হলে এটা আমি তেলের উপরে দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করবো খুন্তি দিয়ে। এটা ধুয়ে জলটা দিয়ে দেবো। তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার হলুদ দেব, লবণ দেব পরিমাণ মতো, অল্প সামান্য লবণ দেব, যেহেতু লবণ দিয়ে সর্ষেটাকে বেটেছি তাই একটু সামান্য পরিমাণ লবণ দেবো। আর লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করবো খানিকক্ষণ। এবার জল দিয়ে দেবো। এটা গামাখো মাখো করবো, তাই বেশি একটা জল দেবো না। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ফোটাবো। খানিকক্ষণ ফোটানোর পরে এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল দেবো একটু। 10-15 মিনিট ফোটানোর পরে কাঁচা তেল দেবো। কাঁচা তেল দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো, 10 মিনিটের মতো। নামানোর আগে একটু সামান্য পরিমাণে চিনি দেবো। আজকে আমার ইলিশ মাছের ভাপা রেসিপি তৈরি। এই রেসিপি ভালো লাগে যদি, তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তী রেসিপি পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করবেন।